চইব আমি ওই পদ ফুলে এই নবরাত্রি কালী দয়ের মাঝে ভাবছে একটি বার তুমি রক্ষা করে সত্য একটি বার রক্ষা করো তুমি আমাকে একটিবার আমাকে এই পথ থেকে রক্ষা করে শঙ্খ আমি নবরাত্রি কালী দরে ভাবছি তুমি আমাকে এই পথ থেকে একটিবার রক্ষা করো তোমার জন্য আমি এত পুষ্পাঞ্জলি দিলাম আমার বিপদে ওই ওই অদূরে কি ভেসে আসছে শঙ্কর আমার মুখের দিকে তাকিয়েছে এসো এসো বান্ধব আমি তোমার সাথে কিনারে উঠবো এসো বান্ধব এসো আমি কোলার বেলা সহ্য কিনারায় উঠলাম কিন্তু এখন আমি কি করি এই নবরাত্রি এই বছর হারা হয়ে গেছে আমি চাই মনে করে এই জায়গা দিয়ে উঠবো আমার ভাই বলে দাও না এই নদীর জলাতে গাছাপা দিয়ে বসে থাকি দেখি শঙ্কর আমার উপায় বলে দেয় কিনা উপায় বলে দেয় কিনা কে বাবা এমনি ভাবে নদীর জলে গা ছাপা দিয়ে বসে আছো? বাগু আমি নবরাত্রি
নদীর জলে বেশি বাসন হারা হয়ে গেছে, তাই নদীর জলে গা চাপা দিয়ে বসে আছি মা। দূর বোকা ছেলে, তাকে দেখ, ওই যে শ্মশান দেখা যাচ্ছি। যা বাবা যা, ওই শ্মশানে কত মরার বছর পরে আছি। যা বাবা, তুই ওই মরার বছর পরে লজ্জা নিবারণ কর। বেশ, তুমি যখন আমাকে বলেছো মা, ওই শ্মশানে মরার বসন পরিধান করে আমি লজ্জা নিবারণ করবো মা। তুমি যাওয়ার সময় তোমাকে আশীর্বাদ করো মা। যাওয়ার সময় তোমাকে আশীর্বাদ করো। ওই মেয়েটি বলে গেল রে বোকা ছেলে, তুই কি দেখতে পাচ্ছিস না ওই যে অদূরে শ্মশান, ওই শ্মশানে মরার বছরে পরিধান করে লজ্জা নিবারণ করতে পারিস না? আমি মরার বছর পরিধান করতে হবে না গো। তুই আমাকে কি কঠোর পরীক্ষায় ফেলেছ। এই তো অনেক মোড়ার বসন পড়ে আছি, এই মোড়ার বসনে পরিধান করে আমি লজ্জা নিবারণ করবো। এসো এসো মোড়ার বসন, তোমায় পরিধান করিব গো। সবই কিছু খাইনি, আমি যে ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না শঙ্কর। এখন আমি কি করবো বলতে পারে শঙ্কর? আমি যে ক্ষুধার জ্বালা। চাই ওই নবরতি কিছু ভিক্ষা করে আগে আমার আরো তো দেবতার শঙ্কর করে দেবো, তারপর আমি নিজেই ভক্ষণ করবো, তারপর আমি নিজেই ভক্ষণ করবো। নগর বাসী গো কিছু ভিক্ষা দেবেন গো।
কা